আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে এই ককাটেলের বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং দিব। তো আপনাদেরকে একটু দেখাবো কীভাবে হ্যান্ড ফিডিংটা দিতে হয়। বাচ্চাগুলোর বয়স 1 মাস প্লাস, মোটামুটি হালকা নিজেরা খাওয়া শিখতেছে, সফট ফুড। তো ওদেরকে এখন হ্যান্ড ফিডে দিব। প্রথমেই আমি এই গ্লাসে পানি নিয়ে নিব পরিমাণ মতো, যতটুকু আমার দরকার। বাচ্চা যত বড় হয় হ্যান্ড ফিডের পরিমাণ তত আস্তে আস্তে কমাতে হয়। ছোট অবস্থায় একটু বেশি খাবার খায়, তো বড় হওয়ার সাথে সাথে হ্যান্ড ফিডটা কমিয়ে ফেলতে হয়। আর এটা হচ্ছে হ্যান্ড ফিড পাউডারটা, এটা লোকাল, এটা একটা দোকান থেকে নেওয়া, 150 টাকা নিয়েছিল প্যাকেটটা। আরেকটা হ্যান্ড ফিড আছে, ওইটা হচ্ছে 21, ওইটা ভালো, ওটা প্রাইস একটু বেশি, যার কারণে এখন নেওয়া সম্ভব হয়নি। দেখাই হ্যান্ড ফিডটা কেমন। হ্যান্ড ফিডটা দেখতে অনেকটা এরকম। আর এখানে আমি যে পানিটা ইউজ করছি এটা কুসুম গরম পানি। আর এইখানে আমি একটা 5 ml এর সিরিঞ্জ নিয়েছি, ওইটা দিয়ে 5 ml করে দিব। এর মধ্যে এই বাচ্চাটা একটু বেশি খায়, এটা বয়স একটু কম আর ওইটার বয়স একটু বেশি। ওইটা এক সিরিঞ্জ এখন আর খেতে চায় না, এই জন্য একটু কম দিতে হয়। প্রথমে আমি সিরিঞ্জ নিয়ে নেব খাবারটা। ফাইভ ml। খাবারটা দেওয়ার সময় খুব আস্তে আস্তে দিতে হবে, হুট করে সিরিঞ্জটা প্রেস করা যাবে না, খুব আস্তে আস্তে দিতে হবে। বাচ্চাটা একটু ভয় পায়, যেন ওইটার মতো সহজে খায় না, একটু জোর করে দিতে হয়। আর সিরিঞ্জে যদি এরকম হাওয়া থাকে তাহলে সেই হাওয়াটা কখনোই পাখির পেটে দেওয়া যাবে না, এই হাওয়াটাকে বের করে নিতে হবে এইভাবে, কারণ হাওয়া পেটে দিলে অসুস্থ হয়ে যাবে। আর এই খাবারটা দেওয়ার পর এখানে যে সফট ফুড আছে ওইটা দিয়ে দিব, ওইটা ওরা সারাদিন খাবে।
সফট ফুড এটাই ওরা সারাদিন খাবে। তারপর রাতের বেলা আবার সরাই দেবো। আর ওদেরকে আমি এক্সট্রা পানি দিতেছি না, কারণ খাবারের সাথে যেহেতু পানি ইউজ করতেছি। আর এইখানেও তো পর্যাপ্ত, যেহেতু এটা ভেজানো, একদিন আগে ভেজিয়ে রাখা হয়, তারপর পরদিন খাবার দেওয়া হয়, তো এই জন্য আর পানির প্রয়োজন হয় না। এই জন্য আর পানি দেওয়া হইতেছে না। ওইটা দেবো, ওরা আস্তে আস্তে খাবে। তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে কোকাটেলকে হ্যান্ড ফিডিং করাবেন খুব সহজে। আমার এগুলো যেহেতু হ্যান্ড ফিডিং করা, এই জন্য হ্যান্ড ফিডটা দেখার সাথে সাথেই ওরা খেয়ে নিয়েছে। তো শুরুর দিকে হয়তো এতটা ইজি না, ওই জন্য তখন পাখিটাকে ধরে তারপর একটু সময় নিয়ে করতে হয়। তারপর 1-2 বার হ্যান্ড ফিড করাইলে ওরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায় এই বিষয়টার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।